ব্যস্ত শহরে কোলাহল ছেড়ে যদি একটু শান্তি খুঁজে নিতে চান, তাহলে চলে আসুন গ্রাম বাংলার এই সবুজ প্রকৃতিতে। দুই পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাট গাছ, মাঝখানে সরু মাটির পথ, আর চারিদিকে সবুজের সমারোহ। বাতাসের হালকা ছোঁয়ায় পাতার মৃদু দোলা, যেন প্রকৃতি নিজেই এক সুর। এখানে নেই কোনো কৃত্রিমতা, নেই কোনো শব্দ দূষণ, আছে শুধু নির্মল বাতাস, পাখির ডাক আর গ্রামের স্নিগ্ধ সৌন্দর্য। গ্রাম বাংলার এমন অজানা সুন্দর জায়গা দেখতে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।